নমস্কার, আমি সুকন্যা। মেডিটিভস ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব নাক ডাকা নিয়ে। এটি রোগ না অন্য কোনো সমস্যা তা জানতে আমরা আজকে আমাদের পাশে পেয়েছি বিশিষ্ট ইএনটি চিকিৎসক ডক্টর রাহুল দেব চ্যাটার্জিকে। নমস্কার, আমি ডক্টর রাহুল দেব চ্যাটার্জি। আমি ইএনটি সার্জন, উত্তরপাড়া ইএনটি ক্লিনিক এবং ইকুইলিব্রিয়ামে লাস্ট অলমোস্ট 25 ইয়ার্স ধরে আমি এখানে ইএনটি প্র্যাকটিস করছি। আজকের বিষয় নাক ডাকা নিয়ে আমরা অনেক রকম হাসির কথাবার্তা বলি। নাক ডাকার জন্য অনেকের ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, ফ্যামিলি লাইফ ডিস্টার্বড হয়ে যায়। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে নাক ডাকা কিন্তু সব ক্ষেত্রে নাকের রোগ নয়। নাক ডাকা হচ্ছে ঘুমের রোগ, ইটস এ স্লিপ ডিসঅর্ডার। এবং এই রোগটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করি, অনেক মজা করি, ঠিক কথা। কিন্তু এই রোগটার মধ্যে এই যে ভয়ঙ্কর রোগটা লুকিয়ে আছে, এটাকে আমরা বলি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম। এটা নিয়ে সবার জানা দরকার এবং একটা সম্যক ধারণা থাকা দরকার, যেটা খুব মজার জিনিস নয়। এর মধ্যে একটা প্রাণঘাতক রোগ লুকিয়ে আছে, সেটা নিয়ে আমাদের সবারই সাবধান হওয়া এবং সচেতন হওয়া উচিত। স্লিপ অ্যাপনিয়া খালি যে বড়দের হয় তা না, স্লিপ অ্যাপনিয়া কিন্তু ছোটদেরও হতে পারে। হ্যাঁ, ছোটদের ক্ষেত্রেও স্লিপ অ্যাপনিয়া হতে পারে। এবং যাদের যেসব বাচ্চারা অ্যাডিনয়েড বা টনসিল খুব বড় থাকে, তাদের স্লিপ অ্যাপনিয়া হওয়ার চান্স থাকে। তারা অনেক বাবা মা এসে বলেন যে বাচ্চারা ঘুমের মধ্যে ছটফট করছে, ঘুমের মধ্যে নাক ডাকার আওয়াজ আসছে, দম নিতে পারছে না মনে হচ্ছে। হ্যাঁ, অনেক সময় বিছানায় টয়লেট করে ফেলে বাচ্চারা বেশি ঘন ঘন। এগুলো অনেক সময় কিন্তু এই স্লিপ অ্যাপনিয়া তার মধ্যে লুকিয়ে থাকে, এবং সেটা অ্যাডিনয়েড এবং টনসিল বড় থাকার জন্যে তাদেরকে অনেক ক্ষেত্রে অ্যাডিনয়েড এবং টনসিল অপারেশন করে দেওয়ার পরে তারা সেখান থেকে রিলিফ পায়। কিন্তু বড়দের ক্ষেত্রে সমস্যাটা কিন্তু একটু আলাদা। বড়দের ক্ষেত্রে এই স্লিপ অ্যাপনিয়াতে অ্যাডিনয়েড অনেক সময় বড় থাকে, ঠিক কথাই। কিন্তু এতে যেটা হয় বেসিক্যালি, ঘুমের মধ্যে আমাদের শ্বাসটা অনেক ছোট ছোট স্পেলে আটকে যায়, অ্যাপনিয়া হয়ে যায়। অক্সিজেন স্যাচুরেশন সেই সময় ব্রেনে অলমোস্ট থাকে না বা ভীষণ কমে যায়। যে কারণে কী হয়, যে ব্লাড যতটা অক্সিজেন ব্রেনে নিয়ে যাওয়া দরকার সেটা নিয়ে যেতে পারে না। এবং সেটা নির্ভর করে, আমরা সেটাকে কিছু টেস্ট করি, যেটাকে বলে পলিসোমনোগ্রাম বা স্লিপ স্টাডি, যেটা করে আমরা এএইচআই লেভেলটাকে জানতে পারি। হ্যাঁ, যে এএইচআই লেভেলটা কি, অ্যাপনিয়া হাইপাপনিয়া ইন্ডেক্স, এবং সেটা কতটা কি আছে তার উপর নির্ভর করে, এটা মডারেট, মাইল্ড না সিভিয়ার সেটার উপর নির্ভর করে। সেটা টেকনিক্যাল পার্ট, সেটা সাধারণ মানুষের সেটা নিয়ে অতটা জেনে খুব একটা লাভ নেই। কিন্তু স্লিপ অ্যাপনিয়া সম্বন্ধে অবশ্যই জানা দরকার, যে নাক ডাকা নিয়ে হাসি হাল্লা ঠাট্টা না করে, মজা না করে, এটার গভীরতা পর্যন্ত যাওয়া দরকার আছে, যে কেন হচ্ছে। যেটা খালি নাক ডাকছে, যে কোনো নাকের কোনো অবস্ট্রাকশনের জন্য না, তার সঙ্গে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া রয়েছে। যে নাক ডাকছে মানেই তার মধ্যে স্লিপ অ্যাপনিয়া থাকবে, নাও থাকতে পারে। কিন্তু তার মধ্যে স্লিপ অ্যাপনিয়া আছে কি না সেটা কিন্তু অবশ্যই জানা দরকার। হ্যাঁ, কারণ এর মধ্যে এটা স্লিপ অ্যাপনিয়া যদি বেশি দিন নেগলেক্টেড হয়, তার জন্য প্রেশার বাড়া থেকে আরম্ভ করে সুগার বাড়তে পারে। ডায়াবেটিক পেশেন্ট যদি সুগার বাড়তে পারে। হ্যাঁ, তার ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলো হওয়ার চান্স থাকে। ফলে সেটা নিয়ে হালকাভাবে না নেওয়াটাই ভালো। এবং সেটা নাক ডাকছে মানেই সেটা নিয়ে দেখে নেওয়া দরকার, যে তার সঙ্গে আরও কিছু অ্যাসোসিয়েটেড স্লিপ অ্যাপনিয়াটা আছে কিনা। এটা মহিলাদের তুলনায় ছেলেদের বেশি হয়, দেখা গেছে যেটা। এবং যেটা যখন অ্যাডাল্ট স্লিপ অ্যাপনিয়া, যেটা অ্যাডাল্ট যে নাক ডাকা বা স্নোরিং যেটা আসে, তাদেরকে প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে, তো আগে দেখে নেওয়া তো উচিত ডেফিনেটলি স্লিপ অ্যাপনিয়া আছে কিনা। কিন্তু তার আরও কোনো মেডিকেল প্রবলেম আছে কিনা সেগুলো ফিজিশিয়ানের কাছে গিয়ে আগে দেখে নেওয়া উচিত। তার প্রেশার বাড়ছে কিনা, তার ডায়াবেটিক কিনা, তার হাইপোথাইরয়েড আছে কিনা সেগুলো খেয়াল করে, লিপিড প্রোফাইল ঠিকঠাক আছে কিনা, ডিসলিপিডিমিয়া আছে কিনা সেটা দেখে নেওয়া দরকার আছে। এবং তার রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ দরকার। এই পেশেন্টদের নর্মালি নেক খুব শর্ট নেক হয়, সঙ্গে থাকে বেশ বড় একটা নাদুস ভুঁড়ি থাকে। এদের ফুড হ্যাবিটগুলো চেঞ্জ করা দরকার আছে, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করার দরকার আছে, হ্যাঁ, যাতে ওজন কমাতে পারে। এবং এরা সবসময় একটা কমপ্লেন করে যে রাতে খুব নাক ডেকে ঘুমোচ্ছে, কিন্তু সারাদিন একটা ঘুম ভাব, সারাদিন কাজে মন লাগছে না, কাজ করতে করতে ঘুমিয়ে পড়ছে। ইভেন এটা খুব ডেঞ্জারাস যারা গাড়ি চালায় তাদের জন্য, ড্রাইভারদের ক্ষেত্রে। ড্রাইভিং করতে করতে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট আমরা হয়, সেটা আমরা তো জানি না, হয়তো ড্রাইভাররা ঘুমিয়ে পড়েছে বলে জানা যায়, তার হয়তো স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম আছে, সে হয়তো গাড়ি চালাতে ঘুমিয়ে পড়েছে কোনোভাবে। হ্যাঁ, এই ব্যাপারগুলো খুব সচেতন হওয়া দরকার আছে, যে তার স্লিপ অ্যাপনিয়া আছে কিনা। এবং এটাকে একদম শুরু থেকে, একদম যে পেশেন্টেরই নাক ডাকছে তাকে ওই নাক ডাকছে বলে হেলাফেলা না করে, এটাকে শুরু থেকে ডাক্তারের কাছে যাওয়া উচিত। ইএনটি সার্জন বা যারা স্লিপ নিয়ে কাজ করে এরকম ডাক্তারদের সঙ্গে যোগাযোগ করা উচিত, এবং সেটাকে প্রপারলি ইনভেস্টিগেট করে প্রপার ট্রিটমেন্ট করা উচিত, যাতে বিপদ না ঘনিয়ে আসে। স্লিপ অ্যাপনিয়া ইজ এ স্লিপ ডিসঅর্ডার।
হ্যাঁ, এটা ঘুমের সমস্যা একটা। হ্যাঁ, এটা স্লিপ যে সাইকেলসগুলো আছে সেই সাইকেলের সমস্যা, যার থেকে এটা রেম স্লিপ, নন রেম স্লিপ, তার সেই সাইকেলের সমস্যা থেকে এটা আসে। কিন্তু যেটাকে সেটা স্লিপ স্টাডি না করলে আমরা সব ক্ষেত্রে বুঝতে পারি না তার কি স্লিপ ডিসঅর্ডার আছে, এবং সেই মতো দেখে তাকে ট্রিটমেন্টের মধ্যে লাইফস্টাইল মডিফিকেশন তো বটেই, লাইফস্টাইল মডিফিকেশন তাই করতে হবে, তার অ্যাসোসিয়েটেড কোনো প্রবলেম থাকলে সেগুলো ট্রিটমেন্ট করতে হবে, আর তার সঙ্গে অনেক সময় সিপ্যাপ মেশিন তাকে ইউজ করতে হয়, এটা অ্যাডাল্টদের ক্ষেত্রে, হ্যাঁ মোস্টলি। আর বাচ্চাদের ক্ষেত্রে তো বলেই দিলাম আমি আগে যে ওটা ওদেরকে নর্মালি অ্যাডিনয়েড টনসিলের প্রবলেম থেকে এগুলো হয়, হিউজলি এনলার্জ অ্যাডিনয়েড থাকে, সঙ্গে সিভিয়ার অ্যালার্জিক রাইনাইটিস, নেজাল অবস্ট্রাকশন থাকছে, যার থেকে স্লিপ অ্যাপনিয়া হয়, তাদেরকে সেক্ষেত্রে অ্যাডিনয়েড টনসিল অপারেশন করে ব্রিদিং এক্সারসাইজ করালে নর্মালি তারা ঠিক হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। অ্যাডাল্টদের ক্ষেত্রেও যদি দেখা যায় যে সিপ্যাপ মেশিন ইউজ করেও তার পেশেন্টের ঠিক হচ্ছে না, তখন বেশ কিছু সার্জিক্যাল প্রসিডিওর আছে যা দিয়ে শ্বাসনালীর যে স্প্যাজমটা হয়, শ্বাসনালীর মধ্যে অ্যাকচুয়ালি স্প্যাজম হয় অ্যাপনিয়ার জন্য, শ্বাসনালী খালি নাক নয়, তালু এবং গলবিলের বেশ কিছু অংশে মাসেলসগুলোর মধ্যে স্প্যাজম হয়, যার থেকে অ্যাপনিয়াটা হয়, এই অক্সিজেন পৌঁছতে পারে না লাংসে। সেই জায়গায় কিছু অপারেশন কিছু আছে যেগুলো করে আমরা স্লিপ অ্যাপনিয়া থেকে পেশেন্টদের মুক্তি দিতে পারি। কিন্তু সব ক্ষেত্রে আমি অন্তত বলবো 100% প্রুফ কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু এটা নয়। এইসব অপারেশন বা এসবের ক্ষেত্রে ব্রিদিং এক্সারসাইজ করা, লাইফস্টাইল মডিফিকেশন করা, এবং তাতে যদি রেসপন্স না করে সিপ্যাপ মেশিন ইউজ করা, এগুলো দিয়ে প্রথম চেষ্টা করতে হবে। সেগুলো যদি একান্ত ফেলিওর হয়, তাহলে যেখানে অবস্ট্রাকশনগুলো পাওয়া যাচ্ছে, খুব মোটা পেশেন্ট, তার খুব প্যালেট খুব পুরু, তার বড় বড় টনসিল আছে, তার জিভের পেছন দিকের অংশটা খুব পুরু, যে কারণে অবস্ট্রাকশন হচ্ছে ঘুমের মধ্যে, সেই জায়গাগুলোকে অপারেশন করে ঠিক করা, বিভিন্ন রকমের সেগুলো নিয়ে অত ডিটেলস এখন আলোচনা করে কোনো লাভ নেই, সেগুলো করা, এবং সেগুলো করার পরও যদি প্রয়োজন হয় তারপরও সেই পেশেন্টের সিপ্যাপ মেশিন লাগতে পারে যদি প্রয়োজন হয়। স্লিপ অ্যাপনিয়াতে পেশেন্টের কম ঘুম হয়। স্লিপ অ্যাপনিয়া পেশেন্ট নাক ডেকে ঘুমোচ্ছে মানে যে প্রচুর ঘুম হচ্ছে তা নয়, অ্যাকচুয়ালি তার কিন্তু খুব কম ঘুম হচ্ছে, তার ঘুমটা খুব ডিস্টার্ব স্লিপ হচ্ছে, ঘুমের মধ্যে বারবার হয়তো তাকে টয়লেট উঠে যেতে হচ্ছে, ঘুমের মধ্যে সে ছটফট করছে, এদিক ওদিক করে ছটফট করছে, তার কারণ তার অক্সিজেন স্যাচুরেশন ব্রেনেতে অক্সিজেন ঠিক মতো ব্রেনে পৌঁছচ্ছে না, ব্লাডে অক্সিজেন লেভেল অনেক কম থাকছে, তার ঘুমটা ডিস্টার্ব স্লিপ হচ্ছে। কিন্তু কম ঘুম হচ্ছে বলে তার স্লিপ অ্যাপনিয়া হবে ব্যাপারটা তা নয়, কিন্তু তার স্লিপ অ্যাপনিয়ার জন্য কম ঘুম হতে পারে, ডিস্টার্ব স্লিপ হতে পারে, যে কারণে সারাদিন তার একটা ঘুম ঘুম ভাব, কাজে অনিয়া, কাজ করার যে তার কি বলবো ইচ্ছে বা সে তার এগুলো সমস্ত তাতে নষ্ট হয়ে যায়, স্লিপ অ্যাপনিয়ার জন্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঘুমের মধ্যে প্রথমত যেহেতু ঘুমটা ডিস্টার্ব স্লিপ হচ্ছে, সারাদিন একটা ঘুম ঘুম ভাব থাকতে পারে, কাজের অনিয়া থাকতে পারে, কাজ করতে করতে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা থাকে, ড্রাইভারদের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট করার সমস্যা থাকতে পারে, কাজের মধ্যে গাড়ি চালাতে ঘুমিয়ে পড়লো, বা এমনি লোকই যে বাইক চালাতে ঘুমিয়ে পড়লো আচমকা, এরকম হতে পারে। এছাড়া তো বিভিন্ন রকম সমস্যা, মানে মেডিকেল প্রবলেম, যেমন হাইপার টেনশন ডেভেলপ করতে পারে, ডায়াবেটিস থাকলে সেটা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আনকন্ট্রোল ডায়াবেটিস হয়ে যাওয়ার চান্স হতে পারে, ঘুমের মধ্যে ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলো হওয়ার চান্স থাকতে পারে। অনেক দিন ধরে ব্রেনের অক্সিজেন সাপ্লাই কম হয়, ডেফিনেটলি তার বুদ্ধির বিকাশের কিছু অসুবিধা ডেফিনেটলি হতে পারে, যদি সেটা আনট্রিটেড অবস্থায় এবং নেগলেক্টেড অবস্থায় থাকে। হ্যাঁ, প্রথমত আমি তো বললাম যে স্লিপ স্টাডি বা পলিসোমনোগ্রাম করতে হয়, এটা এছাড়াও আরও কিছু ইনভেস্টিগেশন করা অনেক সময় প্রয়োজন হয়। কিছু বেসিক ইনভেস্টিগেশন আমরা অনেক সময় করে নিই, যেমন এটা নাকের এক্সরে, সাইনাসের এক্সরে পিএনএস ওএম ভিউ এটা করে নিই, এক্সরে স্কাল ল্যাটারাল ভিউ অনেক সময় আমরা করে দেখে নিই যে এক্সরে ন্যাজোফ্যারিংসে কোথাও অবস্ট্রাকশন আছে কি না, এক্সরে ল্যাটারাল ভিউ ফর ন্যাজোফ্যারিংস বা স্কাল। আর এছাড়াও ব্লাডের কিছু রুটিন ইনভেস্টিগেশন তো করে দেখতেই হয়, তার কোনো ডায়াবেটিক পেশেন্ট কিনা, তার হাইপোথাইরয়েড আছে কিনা বা থাইরয়েডে কোনো সমস্যা আছে কিনা, তার ডিসলিপিডিমিয়া আছে কিনা, এগুলো আমরা লিপিড প্রোফাইল করে বা থাইরয়েড প্রোফাইল টেস্ট করে দেখে নিই। এছাড়াও যেটা অনেক সময় আমাদের লাগে সেটা হচ্ছে সেগুলো মোস্টলি সেগুলো যদি কোনো পেশেন্টকে অপারেশনের দিকে নিয়ে যেতে হয়, সার্জিক্যাল ইন্টারভেনশনে যেতে হয়, তার সে প্রি সার্জিক্যাল অ্যাসেসমেন্টের জন্য কিছু কিছু জিনিস আমরা অনেক সময় করে দেখি। তার মধ্যে একটা হচ্ছে ড্রাগ ইনডিউস স্লিপ এন্ডোস্কোপি বা ডাইস করে দেখা হয়, যেটা হচ্ছে যে পেশেন্টকে কিছু ঘুমের ইঞ্জেকশন দিয়ে হালকা ঘুম পাড়িয়ে দেওয়া হয়, সেটা অ্যানাস্থেসিস্ট করেন, এবং সেই অবস্থায় আমরা পেশেন্টের এফওএল এবং নেজাল এন্ডোস্কোপি করে দেখি যে কোন লেভেলে তার অ্যাকচুয়াল অবস্ট্রাকশনটা হচ্ছে ঘুমের মধ্যে, যাতে আমরা লেভেল অফ অবস্ট্রাকশনটা বুঝতে পারি, সেই মতো আমরা সার্জিক্যাল প্ল্যানিং করতে পারি। এটা এক নম্বর। সেকেন্ড হচ্ছে আরেকটা ইনভেস্টিগেশন আমরা অনেক সময় করি, যেটাকে আমরা বলি যে পেশেন্টের অনেক সময় সিটি স্ক্যান বা এমআরআই করে দেখা হয় ডিউরিং স্লিপ, হ্যাঁ, ডাইনামিক এমআরআই বা ডাইনামিক সিটিস, মোস্টলি ডাইনামিক এমআরআই করে দেখা হয় অনেক সময় ঘুমের মধ্যে, যে পেশেন্টের ঘুমের মধ্যে তার কোন লেভেলে অবস্ট্রাকশন হচ্ছে, লেভেল অফ অবস্ট্রাকশনটা জানার জন্য বা কতটা সিভিয়ার অবস্ট্রাকশন সেটা জানার জন্য অনেক সময় স্লিপ এমআরআই করে দেখা হয় পেশেন্টের।
আর এইটুকুই মোটামুটি আমরা করে দেখি নর্মাল অ্যাসেসমেন্টের জন্য। সার্জিক্যাল কমপ্লিকেশনস তো যে কোনো অপারেশনেই হতে থাকে, ফলে আলাদা করে সেরকম কোনো ভয় আছে বলে তো বলা উচিত নয়। কিন্তু হ্যাঁ, যে কোনো অপারেশনেই তো কমপ্লিকেশনস হতে পারে, সেটা তো মাথায় রাখতেই হবে। নর্মালি সিপ্যাপ মেশিন দিয়েই অনেকটা ঠিকঠাক থাকে। পেশেন্ট হিসেবে দেখতে হবে যে সিপ্যাপ মেশিন তার কিরকম কাজ করছে, তার অন্য যে সমস্যাগুলো ছিল, তার প্রেশার বা সুগারের যে প্রবলেমগুলো ছিল সেগুলো কন্ট্রোল হচ্ছে কিনা সিপ্যাপ মেশিন ইউজ করে, তার কাজ করার যে সারাদিনের যে অসুবিধাগুলো সেগুলো দূর হচ্ছে কিনা, তার কাজ করতে করতে ঘুমিয়ে পড়ার সব ব্যাপারগুলো যাচ্ছে কিনা, তার বেড পার্টনার কি বলছে, সে ঠিকঠাক ঘুমোতে পারছে কিনা, হ্যাঁ সেটা সেই হিস্ট্রিটা খুব দরকার, ইম্পর্টেন্ট। সে সিপ্যাপ মেশিন নিয়ে সে ঠিকঠাক ঘুমোতে পারছে কিনা। যদি সেগুলো ঠিকঠাক থাকে, পেশেন্ট যদি কমফোর্টেবল থাকে, তাহলে সার্জারি কোনো প্রয়োজন নেই। যদি একান্ত না থাকে তাহলে সার্জারি করতে হবে, এবং অনেক সময় সার্জারি করার পরেও পেশেন্টকে সিপ্যাপ মেশিন নেওয়ার প্রয়োজন হতে পারে। তার এই নাক ডাকাটাকে নিয়ে লোকে হাসাহাসি করছে, এটা কতটা ইম্পর্টেন্ট নয়। নাক ডাকাটা কেন সে নাক ডাকতে, তার সঙ্গে তার অন্য কোনো সমস্যা জড়িয়ে আছে কিনা, তার প্রেশার বাড়ছে কিনা, তার সুগারের প্রবলেম হচ্ছে কিনা, ডায়াবেটিস কিনা, তার সারাদিন তার স্বাভাবিক কাজকর্মের কোনো ব্যাঘাত ঘটছে কিনা, সেগুলো তাকে ভালো করে বুঝতে হবে। যদি সেগুলো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, তাকে স্লিপ স্টাডি করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন, ফুড হ্যাবিট এগুলো চেঞ্জ করতে হবে, স্লিপিং পশ্চার চেঞ্জ করতে হতে পারে। অনেক ক্ষেত্রে চিত হয়ে শোয়ার অভ্যেস থাকে, সেটা করবে না। একটা পাশ ফিরে শুক, দেখুক কোন পাশ ফিরে শুয়ে সে বেশি কমফোর্ট ফিল করে, হ্যাঁ সেগুলো তাকে করতে হবে। এছাড়া আরও কিছু কিছু মডিফিকেশন, সেটা নির্ভর করছে তার স্ট্রাকচার, তার কোনো লোকাল প্রবলেম, নাকের মধ্যে কোনো সমস্যা আছে সেগুলো দেখা, সেগুলো করতে হতে পারে প্রয়োজন হবে। আর আদারওয়াইজ যোগা করা বা ব্রিদিং এক্সারসাইজ করা, এগুলোর মাধ্যমে যদি মাইল্ড সিপ্যাপ নিয়ে থাকে, সেক্ষেত্রে সেগুলো অনেক সময় কারেক্টেড হয়ে যায়, পেশেন্ট অনেক সময় ইমপ্রুভ করে। কিন্তু মডারেট বা সিভিয়ারের ক্ষেত্রে আমরা সিপ্যাপ দেওয়ার ব্যবস্থা করি, এবং সিপ্যাপে যদি পেশেন্ট রেসপন্স না করে বা সিপ্যাপ পেশেন্ট যদি কমফোর্টেবল পেশেন্টের না হয়, তখন আমরা সার্জিক্যাল ইন্টারভেনশনের দিকে যাই। অসংখ্য ধন্যবাদ ডক্টর রাহুল দেব চ্যাটার্জি। আমার আরও পরামর্শ পেতে আপনারা দেখতে থাকুন মেডিটিভস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে বা কলকাতা সহ ভারতের চিকিৎসা ও বাণিজ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে সহায়তার জন্য যোগাযোগ করুন আমাদের সঙ্গে এই ঠিকানায়। আমাদের ফোন নাম্বার +91 9330 240 762। আবার বলছি +91 9330 240 762। আমাদের ইমেল আইডি mailmeditives@gmail.com। এছাড়াও মেডিটিভস নামে ইউটিউব ও ফেসবুক পেজেও পাবেন আমাদের।